মুগ্ধ ছিলাম তোমার শরীরের গন্ধে, ছিলাম তোমার হাতের ছোঁয়ায়। অজান্তে কত কত কবিতাই না লিখেছি তোমার নামে। যদি জানতাম যে যে তোমার নাম আর আমার কবিতায় থাকবে না, তাহলে তাহলে নতুন করে কবি হওয়ার স্বপ্নও দেখতাম না আমি। আর স্বপ্ন যখন দেখা দুঃসাহস করেছ, তা সহ্য করার ক্ষমতাটা বাড়াও। স্বপ্নের সার্থকতা কিন্তু চূড়ান্ত সহ্য ক্ষমতার মধ্যেই থাকে। पैसा कल तक मिल जाएगा, मगर काम में कोई गलती नहीं होना चाहिए।